এবার মিঠু সাহেবকে লুবনার অফিসে জয়েন করতে দেখা যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 266তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার লুবনাকে দেখা যাবে সে বিলকিস বেগমের পরিবারের বিশাল একটি ক্ষতি করার সিদ্ধান্ত নেবে। সে তার উকিলকে তাদের পরিবারে লাগিয়ে দেবে। সে তার উকিলকে বলবে, আপনি এমন একটা কাজ করবেন ওই পরিবারে যাতে করে বিলকিস বেগম আমার কাছে এসে হাত জোর করে অনুরোধ করে যাতে করে আমি মিজান সাহেবের সাথে সম্পর্ক করি, এবং সে যেন এভাবেই অনুরোধ করে যাতে করে আমি ওই বাড়ির বউ হয়ে যাই। এইসব বলতে দেখা যাবে লুবনাকে। আর লুবনার কথা মতো লুবনার যে উকিল রয়েছে তাকেও এইসব কাজ করার সিদ্ধান্ত নিতে দেখা যাবে আগামী পর্বে। আর অন্যদিকে জবাকে দেখা যাবে, জবাকে যে পড়াশোনা বাদ করে সংসারের খোঁজ খবর এবং দায়িত্ব পালন করতে বলেছিল তার শাশুড়ি, এই ব্যাপারটা নিয়ে জবা একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। আর এটি খেয়াল করবে মিঠু। মিঠু বলবে, এসব নিয়ে টেনশন করো না, এসব নিয়ে টেনশন করলে শুধু শুধু নিজেরই ক্ষতি হবে। মানুষরা যা বলবে তাই কি আমাদের মেনে নিতে হবে? এতদিন তো আমরা কিছুই মেনে নেইনি তাদের কথা, আর এর জন্যই আমরা এত দূর আসতে পেরেছি। সুতরাং সামনের দিনগুলো আমরা তাদের কথা মানব না, তাতেই আমাদের মঙ্গল হবে। তুমি এসব নিয়ে মোটেও চিন্তা করবে না, এটি বলতে দেখা যাবে মিঠুকে। আর অন্যদিকে লুবনাকে দেখা যাবে সে এবার মিজান সাহেবকে ফোন করবে এবং এক পর্যায়ে মিজান সাহেব ফোনটি ধরবে। তখন লুবনা আর প্রেমের কোনো কথাবার্তা তখন বলবে না। লুবনা বলবে, আচ্ছা জামিল সাহেবের যে প্রজেক্টের ব্যাপারটি রয়েছে সেটি নিয়ে আপনি কত দূর এগিয়েছেন? আর এই কথা শুনে মিজান সাহেব বলবে, আসলে আমি তাড়াহুড়ার কারণে ওইসব নিয়ে আগাতে পারিনি। আর এই কথা শুনে লুবনা রেগে যাবে। লুবনা বলবে, আপনি যদি ওই প্রজেক্টটি নিজেদের আয়ত্তে না নিতে পারেন তাহলে কিন্তু আমার চাকরি তো যাবেই, সাথে আপনার চাকরিও যাবে, এবং আপনার যে ছোট ভাই রয়েছে মিঠু এবং তার কলিগরা তাদের চাকরিও কিন্তু চলে যাবে। সুতরাং সবাই পথে বসে যাব। আপনি এই ব্যাপারটি নিয়ে যা করার তাড়াতাড়ি করেন। আপনি যত তাড়াতাড়ি সম্ভব জামিল সাহেবের প্রজেক্টটি আত্মসাৎ করে নেবার ট্রাই করেন। আর এইসব কথা শুনে মিজানকে দেখা যাবে চুপ করে থাকতে, এবং এক পর্যায়ে মিজান বলবে, আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করবেন না, আমি দেখছি কি করা যায়। এটি বলে ফোনটি কেটে দিবে মিজান সাহেব। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।